আসসালামু আলাইকুম মনে হয় সবাই আমাকে ভুলে গেছেন অনেক দিন আপনাকে কথা হয় না আমার এই গেছেন কারণ অনেক সিটার বা পার আমার সাথে ফার্স্ট যেগুলা সেগুলোর লাগে আপনাকে ইতিমধ্যে দেখা হয়ে গেছে যার কারণে আমার কথা ভুলে গেছেন তাই আজকে আমি আইছি আপনাদের সামনে একটা দারুণ একটা কবিতা আবৃত্তি করবো যাতে মন নাম আপনাকে চিরদিন মনে থাকে আচ্ছা কবিতার নাম হয়েছে কেউ কথা রাহে নাই লেখছেন সুনীল গঙ্গোপাধ্যায় কেউ কথা রাহে নাই তেত্রিশ বছর কাটতে গেছে কেউ কথা রাহে নাই সরুকালে এক বুষ্টিমিতার আগমনী গান থামাইয়া বলেছিল শুক্ল দাদশীর দিন অন্তরটা হনাইয়া যাইবে তারপর কত চন্দ্রভোগ আমাবস্যা চলে গেছে কিন্তু বস্তুমি আর আয় নাই পঁচিশ বছর আশায় আছি কাময় নাই মামুবাড়ির মাঝে নাদের আদি কইসলে বড় দাদা ঠাহুর তোমাকে আমি তিন প্রহরের বিল লইয়ে লইয়া যাব সেইখানে পদ্ম ফুলের মাথায় হা পারবে যে খেলা করে নাদের আলী আমি আর কত বড় অমু আমার মাতা এই ঘরের সাত ফুরিয়া আকাশ ধরবে সেইরপর তুমি আমার এই বিল দেহাইতে লইয়া যাবা ভাও কথা একটাও রয়েলগুলি কিনতে পারি নাই কোনো সময় লাঠি লজেন্স দেখাইয়া দেহাইয়া সুস্থে সুস্থে খাইছে লস্কর বাড়ির ফোলারা খরাতির মতন চৌধুরীর গেটে দাঁড়াইয়ে দেখছি ভিতরে রাস উৎসব বিভিন্ন রঙের দ্বার মধ্যে ওই সুন্দর সুন্দর কঙ্কন ফর্সা রমণীরা চাইয়া রইছে আমার আসছে আমার দিকে তারা ফিরেও সায় নেই কি আর কম কত রকম আমদে হাসছে বাবা আমার কান্দে আত্মাকে কইছেলে দেশ একদিন আমরাও কামইবে কি বাবু বাবুই অন্ধ আমাদের দেহা হয় না কিচ্ছুই রয়েলগুলি লাডি লজেন্স রাস উৎসব কেউ ফিরাইয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখিয়া বরুণা কইছেলে আমরা যেদিন সত্যিকারে ভালো পাবি এদিন আমার বুকেও আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠই প্রাণ নিয়েছি দুরন্ত সারের সোহে লাল কাপড় বাইন্দে দিছি হারা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজে আনছি একশো একটা নীল পদ্ম হের ফর বরুণা কথার নাই এখন তার বুকে খালি মাংসের গন্ধ এখন সে নর্মাল একটা নারী কেউ কথা রায় নেই তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে নেই এটা নিয়ে তার সাথে আমার একটু মানে রাগারাগি হলো কারণ